এএস মজুমদার কায়োপ্র্যাকটিক, কুমিল্লা, বাংলাদেশ। ওনার সমস্যা হচ্ছে উনি ধারণা করতেছেন পিএলআই L45S1 ডিস্ক প্রলাপস ওনার ধারণা। এমআরআই, সিটি স্ক্যান কিছুই উনি আনেন নাই বা এক্সরেও আনেন নাই। আমাদের এখানে আসার পর আমরা ওনার বডি চেক আপ করি, অর্ডার করেন, বাস ওইটা গেছে, শেষ। ওইটা তোলেন, এই পর্যন্ত থেমে গেছে। যখন আমরা আমাদের কাছে রোগীরা আসে কোনো কাগজপত্র ছাড়া, তখন আমরা রোগীর হিপ জয়েন্টটা চেক করি, সিবি জয়েন্ট, এসএ জয়েন্ট, যে কোনো জয়েন্ট বলেন, সেই জয়েন্টটা চেক করি। এইভাবে আমরা এভাবে ঘুরাই দেখি এটা ঘুরে না কেন, এটা আরেকটু উপরে গেলে আরও ঘুরে না, এখানে গেলে আরও ঘুরে না। এইটার কারণে ওনার ফেলভিক জয়েন্ট আক্রান্ত হওয়ার কারণে ওনার লাম্বারে ধাক্কা দিছে, চাপ দিছে। চাপ দেওয়ার কারণে উনি এখন নড়াচড়া, উঠা বসা কিছুই করতে পারেন না। ঠিক এই তদ্রূপ একই রকম। তো আমরা ওনার চিকিৎসা শুরু করি রে, আমরা এখনই ওনার চিকিৎসা শুরু করব। এরপর হলো বলুন, শর্ট আছে কি পরিমাণ, মেসেজ করুন। পুরো এত কোমর গেলেন, ওটার কোমর ওঠান, কোমর ওঠান, একটু একটু চেষ্টা করেন না, আগের থেকে একটু ভালো করতেছেন নি? ব্যথা লাগে, ব্যথা তো লাগতেছে, কোমরটা একটু উঠতেছে কিনা? উঠতেছে না। সামনে পিছনে গোড়ার উপরে হ্যাঁ, বসেন, এখানে বসেন, ধরবেন না, ফ্রি হ্যান্ড। সকালে কি বাড়িতে এইভাবে উঠতে বসতে পারছেন? সম্ভব না, কোনোভাবে কখনোই সম্ভব না। আর সোজা কথা হচ্ছে এই সমস্যার জন্য
যদি আপনি কোনো ডাক্তার দেখাইতে হয় আপনাকে খুঁজতে হবে কি কারোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট কোথায় আছে সেটা খুঁজতে হবে যত দ্রুত ইমপ্রুভ দিতে গেলে, নাহলে আপনাকে ইঞ্জেকশন মারবে বলবে আপনি শুয়ে থাকেন বিছানায় রেস্ট, পুরো রেস্ট, কোনো রকম কাজকর্ম করবেন না, কিছু না, একদম হাঁটবেন না, দৌড়াবেন না, পাড়া উপর করেন, এক পা বদল করেন, ওখানে করেন, সামনে সামনে সামনে, ওই পা তাদের এখানে লাগে কত হাত ছেড়ে দিয়ে ওঠে ফ্রি হ্যান্ড ওঠে যে কষ্টটা আছে এটা সহ্য করার মতো। হ্যাঁ কষ্ট হয়, এটা এটা অনেক এখানে খুঁজতেছে, মানে এখানে তো আপনাকে বসতেই না করছে। রুকুতে ব্যথা লাগে, হ্যাঁ রুকুটা দিলে হ্যাঁ ব্যথা লাগে, একটু লাগে আর কি এখানে। হ্যাঁ চলো আরো সামনে। এখন যেটুকু উন্নতি হয়েছে এটুকু খুশি কিনা? কোনো ওষুধ ইনজেকশন কোনো কিছু ছাড়া খারাপ।